হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে দেখাবো ব্রাদার 7200 বি মডেলের ফিডব্যাকের টান কিভাবে অ্যাডজাস্ট করা যায়। খুব সহজে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। একটা স্ক্রু ও নিচে আর একটা স্ক্রু, 3 মিলি স্ক্রু দিয়ে 3 মিলি স্ক্রু লুজ দিয়ে দেখেন। লুজ দেওয়ার পরে এখানে একটা লম্বা দাগ আরও একটা ছিদ্র আছে, এর সঙ্গে জাস্ট মিলাই দিবেন। দেখেন, এর সঙ্গে জাস্ট সুন্দরভাবে মিলাই দিবেন, এতেই আপনাদের টান অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন ও ফলো দিয়ে